আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাইফ উইথ নিশি। আমি আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সন্ধ্যাটা হইলেই খালি চা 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 করে মনটা, তাই একটু চা বানাইতে চলে আসলাম। তো চাটা হইতেছে, আমি ভাবলাম যে এই সুযোগে আমি একটু ভিডিওটা কইরা নেই। চা তৈরি কইরা পরে তো খাইতে বসে গেলে আর কোনো হুঁশ থাকবো না। যাই হোক, আমার চা হয়ে গেছে প্রায়। নাও এবার আমি চাটা সুন্দর করে ঢেলে পরিবেশন করে নেব। তো সবাই সন্ধ্যা হইলে চা চা করে না, তোমাদের মনটা জানাইতে বইল না, কিন্তু আমার চা তৈরি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে চাটা পান করে আমার মনটা ফ্রেশ করে নেব। সবাই ভালো থাকবা, সুখে থাকবা, শান্তিতে থাকবা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো এই অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবা। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।